চ্যানেলের নাম কি? ইউটিউব চ্যানেল এবিটিভি বাংলা। হ্যালো ভিউয়ার, স্বাগতম ইউটিউব চ্যানেল এবিটিভি বাংলাতে। আমি আমির হোসেন আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ট্যাগপাড়া খিলগা ঢাকার একটি গরুর খামারে। উদ্যোক্তা জীবনে অনেক কষ্ট করেছেন গরু নিয়ে, আজকে কোটিপতি হয়েছেন। কিভাবে অল্প পুঁজি দিয়ে গরু পালন করে কোটিপতি হলেন সেসব বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব সাক্ষাৎকারের মাধ্যমে। তাহলে চলুন শুরু করছি। আমার নাম নাজবাউদ্দিন। তো আপনি এই যে গরু আমরা দেখছি এই জায়গায়, আপনার সর্বমোট কতগুলো গাভী আছে বর্তমানে? ওখানে আমার গাভী আছে 12টা, আর বাচ্চা বাচ্চা আছে আর কি 8-10টা বাচ্চা আছে 8-10টা। তো এখন আপনার খামারে পার ডে দুধ উৎপন্ন হচ্ছে কতটুকু? দুধ উৎপন্ন হয়েছে এই 80-90 কেজির মতন হইতে থাকে। সব তো এক সমানে ফানা থাকে না। আচ্ছা, এটা কি এক বেলা না দুই বেলায়? দুই বেলায়। দুই বেলা 80 থেকে 90 কেজি হচ্ছে। 80-90 কেজির মতো হয়। আচ্ছা, তো ভাই এই যে আপনি কত সালে শুরু করলেন খামারটি? খামারটি আমি প্রায় 20 বছরের মতন ওই কাছাইতে থাকা মনে হয় এই ব্যবসায় করি আর কি। 20 বছরের উপরে কাছে গেছে? 20 বছর উঠে যাইতো না, 20 বছরের মতন হয়ে গেছে। 20 বছরের মতো হয়েছে। তো এই যে এত বছর ধরে যে গাভী পালন করছেন, গাভী পালন করে কি আয় আছে আপনার? হ্যাঁ, আমার আয় আছে। আয় আছে না? আমরা আয় আছে আমার, কারণ আমি নিজের খাটি দাও খাইটা খুঁটতে আমরা আয় উন্নতি করি। তো ভাইয়া এই যে আপনাদের মাসিক আয়টা কিরকম আর খরচটা কিরকম আমাদের যদি একটু বলতেন। মাসিক আয় মনে করেন এই খরচাপাতি দিয়া গোটা 40 এরকম 40,000-এর মতো থাকে। তো এদেরকে কি কি খাবারটা দেন আপনি? খাবার দেই। ওই খুদ আছে, ভাতের চাইলে খুদ আছে, খুদ পাক করি, আর ঘাস, আর গম্বুসি, খেসারি, মুগ, ইয়াই ভুট্টার ফাহি, কুড়া, বোটের চুনি, এরকম 5-6 পদ একসাথে মিক্স করে খাওয়াই। তো আপনি সর্বপ্রথম কোন গরুটা দিয়ে শুরু করলেন? সেই গরুটা কি আছে আপনার এই জায়গায়? না, এই গরু এতদিন এত বছর কি এক গরু গাভী থাকবো? এক গাভী থাকে না? না না। তো আমরা এর মধ্যে পাল্লান লাগে, পাল্টান লাগে। এই কিন্তু যেটা একটু ভালো হয় এটা হয়তো 6-7 বছর রাখা যায় আর কি, এর বেশি রাখা যায় না। না, আমরা আপনার এই পাশে আরেকজন খামারে দেখলাম 2004 সালের একটি গাভী এখনো আছে এবং অনেকগুলো বাচ্চা দিয়েছে ওনার। তো আপনার এরকম কোনো গাভী নেই নাকি? আছে, আমার গাভী একটা আছে, পরে আবার 7টা বাচ্চা দিছে। এটা কোনটা? একের ওই এই বুকের সাইডে। কোনটা, লালটা না কালোটা? কালোটা। কালোটা 7টা বাচ্চা দিয়েছে। 7টা বাচ্চা দিয়েছে। তাই ওইটা কত বছর আগে কিনলেন? এটা 7 বছর, 7টা বাচ্চা দিয়ে ধরেন না, 8 বছর মতো নিয়ে থাকে। 8 বছরের মতো ছিলাম প্রথম বাচ্চার লগে আর কি। তো এদেরকে ভ্যাকসিন করেন নাকি? ভ্যাকসিন বছর একবার করি। বছরে একবার কেন করেন? কৃমিনাশক ওষুধ তো 3 মাস পর পর খাওয়া যায়। কৃমির ওষুধ খাওয়াই, কৃমির ট্যাবলেট খাওয়াই, আর ওই যে ভ্যাকসিনটা বছরে একবার দিই বা 6 মাস পরে দিই। 6 মাস পরে দেন। আর এই যে আপনার যে বাছুরগুলো দেখতেছি, এই বাছুরগুলো কি করে? বাছুর দিলি যদি যেটা ভালো মনে করি সেগুলো রাহি, আর যেটা একটু যাতে ভালো না সেটি বিক্রি করে লাই। সেগুলো বিক্রি করে ফেলেন? সরস নিউজ আছে না, এরকম দেখে রাহি আর কি। আর মানে বকন বাচ্চাগুলো দেখে রাখেন? হ্যাঁ। আর সার বাছুরগুলো? সার বাছুর দিলে বিক্রি করে লাই। সার বাছুরগুলো বিক্রি করে ফেলেন। তো এখন আপনার এই জায়গায় বিক্রি করার মতো বকন বাছুর আছে নাকি? এখন বর্তমান নাই। এখন বর্তমানে নাই। এই যেগুলো ছোট ছোট এগুলো দুধ খাচ্ছে? এটি দুধ খাচ্ছে। ভবিষ্যতে হবে নাকি? ভবিষ্যতে হবে, মানে দুধ ছাড়াই দিলে পরে বিক্রি করার চিন্তা ভাবনা আছে। তো কোনো খামারে যদি আপনার এই যাতে একটি বকন বাচ্চা নিতে চায়, কিরকম দামে বাচ্চাগুলো বিক্রি করেন আপনি? বাচ্চা মনে করেন জাতের বাচ্চা হইলে 50-60, আর একটু নিয়ম বাচ্চা হইলে 30-35 এরকম বিক্রি হয় আর কি। তো আপনি তো নিজে আমরা দেখতেছি এই জায়গায় একটি বাছুরকে গাভী বানাচ্ছেন নাকি? বানাবো এটা বানাবেন কারণ এটা দেখতেই দেখা যাচ্ছে ভালো একটি জাতের, সেই জন্য আপনি এটাকে বানাচ্ছেন। এটার ওলানটা কি অবস্থা? ওলানটা কি একটু দেখা যাবে নাকি? ওলানটা ছাড়ছে এখনো? না, এখন তো কিছুই না, তারপরে তো অনেকটা ছাড়লে বোঝা যায়। তো সেই জন্য এটা যেহেতু কালারটা অনেকটা চমৎকার আকর্ষণীয়, একটি অরিজিনাল কালো কালার পেয়েছে নাকি, সেই জন্য এটাকে রেখে দিলেন। এটার বয়সটা কিরকম ভাইয়া? এটার বয়সটা 13 মাসের মতো হইব। 13 মাস। তো বীজ তো সময় এসে পড়ছে এটা। আর
2-4 মাস পরে ডাকাইতে পারে। তো এটা তো উন্নত জাতের দেখতেছি, পার্সেন্টেজটা তো ভালো দেখতেছি। এটা তো 14 মাসে মানে হিটে আসার কথা, 13 মাস যেহেতু হয়ে গেছে, মানে 2-3 মাসের মধ্যে হয়ে যাবে, 2-3 মাসের মধ্যে ডাকে আসবে। তো প্রিয় দর্শক, আপনারা দেখছেন তো এই যে আপনি যে গাবিগুলো এখন দেখতেছি, এগুলো বেশিরভাগই কি আপনার কিনা নাকি? হ্যাঁ, না বেশিরভাগ কিনা। আমার ঘরের গরু আছে, দুইটা আছে, দুইটা আছে, বর্তমান 2টা আছে। তো আপনার এই জায়গায় যে গাবিগুলো দেখতেছি, এগুলো দুধের গড়গুলা কিরকম, কত থেকে কত লিটার দুধ দেয়? এইটি একের উঠে মাছ তো আছে 10 কেজির মতন আছে, এর উপরে আমার মধ্যে নাই। আচ্ছা আচ্ছা, তো আপনি এটা মিডিয়াম জাতের গরুগুলো? হ্যাঁ, মিডিয়াম, 8 কেজি 7 কেজি, 8 কেজি 7 কেজি দুধ হয়। 2-3টা আছে আর কি, এরকম কেজি 10 টাকা, 2-3টা হয় কেজি 10 টাকা, আর বেশিরভাগই হয় বেশিরভাগ 8 কেজি 7 কেজি 6 কেজি এরকমের মধ্যে আছে আর কি। যখন বাচ্চা দেয় তখনও কি এরকমই দেয়? হ্যাঁ, বাচ্চা দেয় সময় হেঁটে এরকমই দেয়, 7 কেজি 8 কেজি। তো এদেরকে ঘাসগুলা কি খাওয়ান? ঘাস খাওয়াই, যে ডিবু ঘাস, ডিবু ঘাস খাওয়াই আমরা জমিনে রাইখা লই। আচ্ছা, এগুলি সারা বছরই খাওয়াই জমিনে রাইখা। আর দানাদার খাদ্য? আর এই খানা হইলো আপনার খেসারি বসি, এই বোট বসি, মগের বসি, গমের বসি, কুড়া, ভুট্টার ভাই, এই 5-7 পদ একসাথে 6-7 একসাথে মিশ করে খাওয়াই। তো এই যে খাবারটা যে দেন, কোনো পরিমাণ করে দেন নাকি আন্তাজে দিয়ে দেন? পরিমাণ করে দেই না, একটা ইয়ে আছে না তো পরিমাণ। একটা গাভীর জন্য কি পরিমাণ দেন? একটা গাভীর পরিমাণ ওই যে ইয়ে আছে, বালতি আছে, বালতিতে মাপ মতো দেই। কোন বালতিটা আমাদের একটু দেখান, আমি একটু দেখি। এই যে বলে, এই যে এই বলটাটা দিয়ে আর কি, এই বলটাটা একটু সামান্য একবার পুরো বসাও না, মানে আবার এই যে এই সিস্টেম আর দিয়ে কি এরকম মাপ করে এক একটার জন্য দেন? একটার একই করে দিই। তো এই যে দেখতেছি তো খাবার পাত্র দিয়েছেন 4টা, এই জায়গায় একসাথে 4টা গাভী খেতে পারছে নাকি? একসাথে খাওয়াই, মানে এই আমার দাম আছে, ডামে খাওয়াই আর কি। মানে ড্যামে ড্যামে আলাদা আলাদা করে খাওয়ান? আলাদা আলাদা, দেড় খাওয়ান। এটা কি পানি দিয়ে খাওয়ান নাকি? পানি দিয়ে খাওয়াই, আলাদা করে খাওয়ান? পানি দিয়ে হেক্টর প্রতি এক বসি দিয়ে আলাদা দিয়ে আর খেতে থাকে। তো আপনার এই দুধ গরুগুলো দেখতেছি অনেক উন্নত জাতের, মিডিয়াম উন্নত জাতের, তো এগুলো তো 12 বা 14-15 কেজি দুধ দেওয়ার কথা, তো এত কম দুধ দিচ্ছে কারণটা কি? 10 লিটার করে দুধ দিচ্ছে, এইরকম দুধের গরু দুধ আমরা সেই দুধ পাইতেছি না মানে। আচ্ছা, আপনি কি কোনো জায়গা থেকে কোনো প্রশিক্ষণ নিয়েছিলেন? না, আমরা কোনো জায়গা থেকে কোনো পজিশন নেই। প্রশিক্ষণ নেন নেই, সেই জন্য কি এই কারণটা হয়েছে নাকি? কারণ এই যে গরুটা দেখতেছি, এটাও একটা ভালো জাতের গরু, তারপর ওই জায়গায় দেখতেছি ফিজিয়ান গরু আছে, ওগুলা কয় লিটার দুধ দেয়? সাদা গরুটা যে দেখতেছি আমরা, ওই সাদা গরু ওই পাশেরটা 10 লিটার দুধ দেয়। 10 লিটার হইলো প্রথম দিয়ে আনতো, এটা এই 7 কেজি মতো হওয়া যাবে এই ভোগে আর কি। সামনে ভোগে আবার বাড়বো, সামনের ভোগে আবার বাড়বে, সামনে ভোগে আবার বাড়বো। তারপরে যদি আপনি পরিচর্যাটা ঠিক মতো করতে পারতেন, মানে আরো বেশি দুধ পেতেন নাকি? হ্যাঁ, আমরা নিজেরা একটু ইয়া করতে হলে ডাক্তারের কোনো ইয়া বুঝতাম তাহলে মনে হয় একটু ভালো। আচ্ছা, তো ভাই আমাদেরকে অনেক খামারই বলে যে একটা গরু পালন করে সে মাসে 30 থেকে 40 হাজার টাকার মতো আয় হয়। তো আপনি এই জায়গায় 10 থেকে 12টা, কয়টা গাভী আপনার? 12টা গাভী। 12টা গাভী, তা আপনি বলছেন মাসে আয় হয় মাত্র 40,000, এটা কি আপনার সংসারের খরচ বাদ দিয়ে নাকি? সংসার খরচ বাদ দিয়া। তার মানে কিরকম আয় থাকে এক একটা গরু থেকে মাসে? একটা গরুতে আপনার এই গরু তো মনে করেন এটা হলো যখন বাচ্চা দিব তখন কয়েক মাস মতো আয় থাকে, ইয়ার পরে তো যখন বত্তি না হয়ে যাবো তখন তো মনে করেন গরু খেয়ালায়। এই দরকার সবসময় যে একটা গরু তাই হয় এটা কিন্তু হয় না। কিন্তু যখন বাচ্চা দেওয়ার পরে কয়েক মাস যখন দুধের বাহার থাকবো তখন কিন্তু আয় হয়, কিন্তু আবার 6 মাস আবার মনে করেন যখন বহিন্য হয়ে যাবো তখন কিন্তু এটা লেগে থাকা, গরুর মধ্যে লেগে থাকা। আর যদি সারা বছর যদি খালি আয় হইতো তত ওইতুই, তাহলে তো অনেক আয় করা যেত, অনেক আয় করা যেত। গরু এবার এসে মিলাইয়া কম বেশ মিলাইয়া হয়তো মাসে 40-50 থাকে প্রতি মাসে থাকে। এত বছর ধরে যে গাভী পালন করছেন আপনি, গাভী পালন করে জায়গা জমি বা বাড়ি গাড়ি কিছু করতে পারছেন কিনা? হ্যাঁ, আমার এই বাড়ি তো আমার এইসব ব্যবসা বাণিজ্য করে কিনা করা, এই যে আমরা বাড়ি দেখলাম। হ্যাঁ, যে বাড়ি আপনারা দেখলেন। তো এত বছরে আর যদি টাকার হিসাব করি কত টাকার মতো আয় করতে? আর অন্য জায়গায় আছে, যা জায়গা আছে আমার সব এই ব্যবসা বাণিজ্য করে আমি করছি। আচ্ছা আচ্ছা, অন্য জায়গায় জায়গা সম্পত্তি করেছি। আর অন্য জায়গায় আরো আছে, জায়গা জমি আরো আছে, কিন্তু সেগুলি আমার সব এই ব্যবসা বাণিজ্য করে আমার কিনা কাটা জমি। কেমন জমি কিনলেন?
জমিন কিনছি আরো 2 জায়গার মধ্যে আছে, 10-15 কাঠা আছে আরো 2 জায়গা। 10-15 কাঠা জমি আছে এই সব গাভী পালন দিয়ে? হ্যাঁ, আর এই বাসাটা আমার 20 কাঠা আছে। এটা কি কিনা নাকি নিজে? ওরা কিনে আমার নিজের, এইটি সব আমার এই গরু ফাইলা এইসব আয় দায় করে আমি করছি। তো গরু পালন করে আল্লাহর রহমতে আয় আছে নাকি? হ্যাঁ, আমার আয় আছে, কিন্তু আমরা আয় আছে, আমরা নিজেরা করি, তো নিজেরা জানা খেতে করি, আমার আয় আছে। তো ওই যে যারা একটু খামার পদ্ধতিতে করে লোক রেখে, তারা অনেকে বলে যে আমাদের লস হচ্ছে, এই কারণটা কি আপনি কি বলতে পারবেন আমাদের? এই কারণটা কিছু বলা যাইব মনে হয়। বলেন একটু আমরা শুনি। কারণ হলো যে কামলামণি দিয়ে করায় 2-3 কামলা লাগলে হ্যাঁ পাশে করায় 3 জন মানুষ খাড়াইতে তাহলে 50,000 টাকা পাশে জায়গা খাওয়া হয় বেতনে। তা আবার হেরা তো কিছু আঙ্গ এলাকায় কিছু আছে, হেরা ওই যে দুধ বেচে কিছু পাইকারি, তো পাইকারি দামে দুধ বেচছে, ওই সেরকম একটা সুবিধা দেখাইতে পারবো না। মানে নিজে গিয়ে বাজারে খুচরা বিক্রি করতে হবে। হ্যাঁ, হেরা কামলামণি দেওয়া দুধ করে, আবার হলো দুধটা বেচে একটু কম রেটে, তো হেরা এইটা একটু সহজে দেখাইতে পারবো না, লাভ দেখাতে পারবো না। লাভ দেখাইতে পারবো না। তো ভাই এই যে এত বছর ধরে যে গরু পালন করেন, সবচেয়ে বড় বিপদের দিনটা যদি আমাদের একটু শেয়ার করতেন। কোন দিন বিপদ হয়েছিল, একটা গরু মারা গেছে বা একটা গরু অসুস্থ হয়েছিল, এরকম কোনো ঘটনা, কষ্টের ঘটনা যদি আমাদের সাথে একটু বলতেন। গরু এমনি বিপদ আমার মনে করেন এই হায়দ্রা গরু মনে হয় মারা যাচ্ছে। আমার গরু বেশি এমনি বড় গাভি আর কি। আচ্ছা। আর গাভি আমার এমনি মারা যায় না, এমনি অসুখ বেশি হয়, এটা আল্লাহ ডাক্তার মতো আইনা চিকিৎসা করে ভালো করি। আবার যে ওয়ারে সমস্যা হয়ে গেলে ডাক্তার আইনা চিকিৎসা করে ভালো করি। তো এই গরু পালন করে কেমন আছেন? গরু পালন করে আল্লাহ আমি আল্লাহ ভালোই আছি, আমি ভালোই আছি। তো ভাইয়ার কোনো নতুন খামারে যদি আপনার সাথে একটু পরামর্শ করতে চাই, আপনার মোবাইল নাম্বারটা যদি বলতেন। আমার মোবাইল নম্বরটা বললে নিতে হবে, কিন্তু আমার ছেলে বললে দিব। আচ্ছা। এটা হলো নাসিরাবাদ দক্ষিণ আদর্শপাড়া। কীভাবে আসতে পারে এই জায়গায় আপনার বাড়ি থেকে? এটা হলো গিয়া এটা হলো খিলগাঁও থেকে তেরমনি থেকে নাসিরাবাদ। আচ্ছা, তারপরে এটা 75 নম্বর। আর এটা নাম্বার, আব্বার নাম্বার হচ্ছে 0175539 তো প্রিয় দর্শক, এতক্ষণ চমৎকার একটি খামার আমরা একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। আশা করেছি আপনাদের ভালো লেগেছে। আপনাদের ভালো লাগলে আমাদের সার্থকতা। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর কি করলে ভালো হয় আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি তারা করে নেবেন, তাদেরকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম। শেষ করেন ভালো। দেরি আছে, তাহলে বন্ধ করে দেন। বন্ধ করে